কবির প্রয়াণ দিবসে শ্রদ্ধাঞ্জলি 22শে শ্রাবণ। হে কবি, তোমার যাত্রাপথে বিছিয়ে দিলেম ঝরা বকুল, শয্যা পরে সাজিয়ে দিলেম সুবাস ভরা ফুল। আজি শ্রাবণে বিদায় লগনে মন মোর হয়েছে ব্যাকুল। যখন উঠল রবিপুবের কোলে আলোর খেলা খেলবে বলে, আমি কাব্যমালা পরিয়ে দিলেম তোমার গলে। শৈশবে তুমি সহজিয়া, কৈশোরে প্রেমাঙ্কুর, যৌবনে তুমি বিপ্লব, বার্ধক্যে অসীমের সুর। তুমি মানবের শিরায় শিরায়, তাই তো হৃদয় ছন্দে ভরপুর। তুমি সুখে আনন্দ, দুঃখে মরমিয়া, দিবসে উজ্জ্বল আলো, নিশীথের আকাশে তারা দাও ভরিয়া। তুমি প্রাণ জাগানিয়া, তুমি মরমিয়া, তুমি নারীর চোখে পরিয়ে দাও কাজল, আবার হাতে দাও তরবারি। কখনো বা নৈবেদ্য ভক্তি ভালোবাসার ডালি, তোমার কলমে সবাই অসাধারণ নারী। তুমি সমকালের কথা ও কাহিনী, কাব্যতরণীর কাণ্ডারি। পুরুষের চোখেও তুমি আনিয়াছ প্রেম, কণ্ঠে কারা ভাঙার গান, সকল বাঁধন ছিন্ন করি, দাদা ঠাকুর ঝাঁপ দেয় সাগরে খুঁজিতে বালকের প্রাণ। একদিন দক্ষিণা সমীরণের হাত ধরি, বসন্ত আসিল দুয়ারে, ঘুমাইতে গেল উত্তরের হিমেল হাওয়া, অন্যদিকে পূব হইতে পশ্চিমে সূর্যের নিত্য যাওয়া। সকালের সোনালি আলো হইতে দ্বিপ্রহর, তারপর পশ্চিমে গোধূলির রং খেলা, তারই মাঝে কখনো হয়তো বা রামধনু যখন মেঘলা বেলা। তোমার শেষের কবিতার পংক্তি পড়িলাম আবার, উচ্চারিয়া বারংবার, হে বন্ধু বিদায়। চিরকাল খুঁজিব তোমায় মায়াবী আকাশে, সন্ধ্যার তারায় তারায়, শীত গ্রীষ্ম বর্ষা জীবন ভরায়, নিত্যদিনের বসন্তে ফুল ফোটে ফুল শুকায়। আমার বিরহী বসন্ত, তোমার কাব্য কাননে ছুটিয়া বেড়ায়, নাহি জানি কি বা পায়, আবার নীরবে নিদ্রা যায়। আর ওই যে রাজা রানী সহচরী, ওই যে অন্ধ খঞ্জ পথের ভিখারি, সব জনগণ শুনিয়া তব গান, প্রত্যহের কর্মে হয় নিমগন, অবসরের শয্যায় নিদ্রা যায়, অমৃত করি পান। সেই সুধা ঢালিয়াছ তুমি মানবের নয়ন চুমি, মৃত্যুরে করি জয়, তুমি সেই মৃত্যুঞ্জয়।